টানা বৃষ্টি ও পাহাড়ি ঢলে সুনামগঞ্জের নদ নদীর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। প্লাবিত হতে শুরু করেছে বিভিন্ন উপজেলার নিম্নাঞ্চল। বাড়িঘরে পানি ঢুকে পড়ায় বিপাকে বাসিন্দারা অনেকেই ঘরবাড়ি ছেড়ে অন্যত্র আশ্রয় নিচ্ছেন। এদিকে পানি উঠে এখনও জেলা সদরের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন তাহিরপুর উপজেলার। যান চলাচল বন্ধ থাকায় নৌকায় করে যাতায়াত করছেন বাসিন্দারা। পানি উন্নয়ন বোর্ড ও আবহাওয়া অফিস স্বল্প মেয়াদী বন্যার পূর্বাভাস দিয়েছে। আগাম প্রস্তুতি নেওয়ার নির্দেশনা দিয়েছে জেলা প্রশাসন। এ বিষয়ে আরও জানতে সুনামগঞ্জ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আমিনুল ইসলাম। আমিনুল, নদ নদীর পানি তো বাড়ছে, সার্বিক পরিস্থিতি সম্পর্কে জানাবেন। মধু, এই মুহূর্তে আসলে সুনামগঞ্জে প্রতি বছরের মতো যে বন্যার আশঙ্কা সেটি আসলে করছেন সাধারণ মানুষ। আপনি হয়তো দেখতে পাচ্ছেন প্রচন্ড বৃষ্টি হচ্ছে, গতকাল রাত থেকে কিন্তু টানা বর্ষণ হচ্ছে এবং এখনো পর্যন্ত এই বৃষ্টি থামেনি। আমি যদি একটু দেখাই, শহরের প্রধান প্রধান সড়কে কিন্তু ইতিমধ্যে পানি প্রবেশ করেছে। যদি একটু দেখাই, এটি হচ্ছে সুনামগঞ্জের কাজীর পয়েন্ট এলাকা। কাজীর পয়েন্ট এলাকায় আপনি দেখতে পাচ্ছেন পানি ঢুকে পড়েছে। এটি আসলে প্রত্যেক বছরই আসলে এই মৌসুমে এই এলাকাটি সবার আগে তলিয়ে যায়। আপনি দেখতে পাচ্ছেন যান চলাচল যেটি করা হচ্ছে সেটি অনেকটা পানির নিচ দিয়ে আসলে চাকা পর্যন্ত ডুবে আছে। এখনো পর্যন্ত বিহারি পয়েন্ট এলাকাতে পানি প্রবেশ করছে, পাশাপাশি সুনামগঞ্জের শহরের যে নিম্নাঞ্চল সুলঘর এলাকা, পাশাপাশি নবীনগর, এরকম এলাকাগুলো, বিশেষ করে বড়পাড়া এলাকার কথা বলবো, এগুলোতে পানি ইতিমধ্যে প্রবেশ করেছে। শহরের যদি এই অবস্থা হয়, সুনামগঞ্জ জেলার যেসব নিম্নাঞ্চল রয়েছে, অর্থাৎ তাহিরপুরের সাথে গতকালই আসলে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছেন তাহিরপুরের লোকজন। সেখানকার রাস্তাটি পানিতে তলিয়ে যাওয়ার কারণে এখনো পর্যন্ত সেখান থেকে মানুষজন নৌকায় করে যাতায়াত করছেন। যদি বলি যে পানি উন্নয়ন বোর্ডের যে তথ্যটি রয়েছে, যে স্বল্পমেয়াদী একটি বন্যার কথা বলা হয়েছিল আগে থেকেই, এখনো পর্যন্ত এই বৃষ্টিপাত চলমান থাকায় এই ঝুঁকি আরো বাড়ছে। নিম্নাঞ্চলের বাসিন্দাদের অনেক লোকালয়ে পানি প্রবেশ করতে শুরু করেছে। কারণে আসলে বন্যার যে ভয়, গেল বছর কিন্তু অনেক বড় একটি বন্যা অতিক্রান্ত করে এসেছেন সুনামগঞ্জের মানুষ, এবং এই বন্যা যদি এখন বন্যা হয়ে যায়, তাহলে নতুন করে তাদের আবারও যে ক্ষতিটি হবে সেটি পুষিয়ে ওঠা অনেকটাই কষ্টসাধ্য হবে। মধু। ধন্যবাদ আমিনুল।